বন্ধুরা আমরা গত রাতে নয়াপাড়া থেকে রাজধানীতে এসেছিলাম রাজধানী এক্সপ্রেস করে। আর এরপর দিয়ে আমরা দেখব দিল্লি থেকে আগ্রা যাওয়া। তবে চলুন শুরু করি আজকে হচ্ছে আজকে আমাদের আজ আগ্রা তাজ এক্সপ্রেসে রিজার্ভেশন কম্পার্টমেন্টে রিজার্ভেশন ছাড়াই যাত্রীরা উঠে পড়েছে, তার ফল আপনারা সামনেই দেখতে পাচ্ছেন। অনেক যুদ্ধ করে আমাদের আগ্রা নামতে হয়েছে, ভীষণ খিদে পেয়ে গেছে, তাই আমরা তাড়াতাড়ি একটা ভালো হোটেল দেখে ব্রেকফাস্ট করছি। আলু পরাঠা আর সবজি, এর প্রায় 120 রুপিস, আর সাথে রয়েছে চা। আগ্রা ফোর্ট ঘুরিয়ে দেখার জন্য এক গাইড দাদা রয়েছেন আমাদের সঙ্গে। গোল্ডেন গ্রেপ দেখ রে, এই গ্রেপ কো ডিজাইন নিয়ে মোগল টেম্পল কিং এলিফ্যান্ট অ্যানিমাল দ্বারা আনা জানা করতে থে তো বহুত স্লিপ না যায়, ইসলিয়ে এক পাতা লাগাযা গেছে, এক ব্রেকার তো উপস্থিত মান। সেকেন্ড ডোর যে নবাব খানা ইস ড্রামস গেট, যে মোগল টেম্পল কিং যে রয়্যাল লোক হতে থে উনকে ড্রামস আয়া করতে ওয়েলকাম কে লিয়ে বাস কে অন্দর এন্ট্রেস কর রহে হ্যায়। ও তিসরা ডোর দেখ রহে হ্যায়, इसे बोलते हैं वेलकम गेट, अकबर के नाम से आता है। इसके आइटम मॉडर्न ही 5 है, ठीक है। सिंपल सा सी फ्लावर वाला वेलकम गेट। अच्छा, और ये फ्लोर पे ग्रिप देख रहा हूं, तरीके लाइनिंग कितने है, ये स्टील बना हुआ है। अदर पे तीनों गेट से बचने के बाद में अंदर हैंडल कर देते हैं, तो उनमें पत्थर के बड़े बड़े हैवी बॉल और एक जगह से हॉट वाटर, एक जगह से हॉट ऑयल, जो दोस्तों अंदर एंटर कर देते हैं। तो इधर पर जब मालूम पड़ा किस तरीके से पूरे फोर्ट के अंदर एक सिस्टम बनाया गया, इसके लिए अलार्म बनाया गया, इस तरीके से देखिए जहांगीर बाट टफ, जहांगीर के जमाने में मान सिंह उन्होंने अपने भांजे सलीम को ये बेबी बाट टफ कह देते। ये ओलिपो सैंड स्टोन का बना हुआ, वन पीस से कहीं से भी कोई जॉइन नहीं है। उन्होंने डिस्प्ले उसको तैयार कर लिया, इससे पहले जो बाट टफ रखा हुआ था अकबर पैलेस के अंदर 1572 के अंदर सूजल मल जाट जो भरतपुर के राजा थे, जिन्होंने कैनन बॉल से आगरा फोर्ट पर फर्स्ट अटैक किया, तो अकबर पर डिस्टर्ब हो गया, जो वहाँ जाना अलाउड नहीं किया गया, डिस्प्ले से हार गए। तो उसके दिखा मार्बल के ताजमहल को बनाया था। ताजमहल एक मकबरा है, एक सेमेट्री बिल्डिंग भी शाहजहां ने अपने बेगम मुमताज की याद में बनाया, जिसको बनने में लगा 22 ईयर्स। शाहजहां की 2 डॉटर्स शनारा शनारा, 2 बॉयज जा रहे थे तो आराम से सामने पहले देख रहे हैं, यहाँ पर 2 बाजू बनाया गया, इसके अंदर पार्टीशन में बनाया गया है। मुगल टेम्पल क्या होता था, शाहजहां में दोनों बेटी सदन थी, वो शनारा शनारा, 2 बॉयज जा रहे थे तो आराम से सामने देख रहे हैं, ये पार्टीशन में बनाया गया है। तो पूरे फोर्ट के अंदर जो होता था मुगल टेम्पल गोल्ड होता था, जैसे बड़ी सब निकल कर कहीं पर भी आपको गोल्ड ही नजर आएगा, सब जगह से ब्रास जैसा नजर आएगा। ऊपर टॉम देख रहे हैं, ये सब ब्रास है, कहीं पर भी गोल्ड नहीं है। जो शनारा पैलेस है जो व्हाइट प्लास्टर है और इस तरह व्हाइट कंबल्स है शनारा पैलेस, और बीच में शाहजहां मुमताज़ का बेटा है, सब बोलते हैं खास में स्पेशल स्पेशल में शाहजहां मुमताज़ का बेटा, तो खास तरीके से बनाया गया। खानो खड़े में इसे बोलते हैं अंगूरी गार्डन, ग्रेप गार्डन, इसे ग्रेप भी बनाया गया वाइन्स के लिए,
जो राजस्थान मिट्टी लाया गया राजस्थान से। और वॉल देख रहे हैं, इसे मुगल टाइम पे कोई भी इलेक्ट्रिसिटी नहीं थी, तो मुगल टाइम पे मशाल दुआ लाइटिंग का इस्तेमाल करता है। रूम्स की डोर देख रहे हैं, दो सौ अभी की जो रूम जो है हरम के लिए, जो मुगल टाइम पर्सनलिटी दी थी उनके रेंट का रूम। আমরা এসে পৌঁছালাম মমতাজের স্নানাগারে। এটিকে হামাম বলা হয়। ওই দূরে দেখা যাচ্ছে তাজমহল স্বমহিমায় দাঁড়িয়ে। ধোঁয়াশার কারণে তা লেন্স বন্দি করা সম্ভব হলো না। এই আগ্রা ফোর্ট সেফটি ওয়াল দিয়ে পরিবেষ্টিত, বর্গি আক্রমণ থেকে বাঁচার জন্য। হোয়াইট মার্বেলের এই মুরসাম্মদ বুর্জে শাহজাহানকে নজরবন্দি করে রাখা হয়েছে। এর সূক্ষ্ম কারুকার্যের এই নিদর্শন সত্যি হৃদয়গ্রাহী। আমরা চলেছি মিনা মসজিদের দিকে। এই সেই মিনা বাজার যা শুধুমাত্র মোগল মহিলাদের জন্যই বস্ত এই প্রাঙ্গণে, এখন সরকার থেকে তা বাইরে ব্যবস্থা করা হয়েছে। দিওয়ানে খাস প্রাইভেট মিটিং হল, যেসে বলতে পার্লামেন্ট হাউস, যেসে মিনিস্টার্স, প্রাইম মিনিস্টার, মন্ত্রী কিং উনকে বানায় গিয়া হ্যাঁ, কিন্তু প্রাইভেট মিটিং কে দিওয়ানে খাস নেই কে ফুল টাইম অন্দর কে হট টাইম বাহার কে যাব বাহার কে আতে থে তো ইস থেকে চারো ইয়ারিংস লাগায়া গিয়া যে উপর সে কভার কে লে রহা দেখো। কোষ্ঠি পাথরের এই আসনটি আজও বহন করে চলেছে বর্গী আক্রমণের নিদর্শন। মুঘল টাইম পে লেডি লোক কা বাজানা অলাউড হোগা তো শাহজাহান বাদশাহ নে অলি ফর লেডি লোক কে নামাজ পড়নে কে লিয়ে এক মসজিদ বানাই দিয়া। ও সামনে আপ লোগো কো মসজিদ দিখা না। সাদা মার্বেল পাথরের তৈরি এই নাগিনা মসজিদ তৈরি করেছিলেন শাহজাহান শুধুমাত্র মহিলাদের নামাজ পড়ার জন্য। বাইরের যে দাবদাহ তা এখানে এসে একটুও অনুভব করতে পারছি না, এই কারণেই হয়তো মন্দির মসজিদ গির্জায় আমরা এত শান্তি অনুভব করি। यह दीवाने आम, ये मुगल टाइम का दरबार है। जो मुगल टाइम में कॉमन पीपल होते थे अपनी प्रॉब्लम दीवाने आम के अंदर लेकर गए, तो फिर किंग और जो ने किंग यहाँ पर कॉमन पीपल कॉमन पीपल मंत्री के पास, मंत्री बादशाह के पास, तब उनके पास सौंप गए थे। एक तरीके से फोर्ट बनाया गया कॉमन पीपल्स के। सामने मस्जिद दिख रही, ये फोर्ट की सबसे बड़ी मस्जिद है जो मुगल टाइम पर शाहजहां ने ऑल ओवर
अब जो 70 का फ्रंट एरिया आर्मी के अंदर में जो इंडियन आर्मी से बात करें जाना अलाउड नहीं करेंगे ठीक है। प्रॉपर भाषा बेटा कर दे तो सिंहासन मयूर सिंहासन प्रॉपर भाषा बेटा कर दे ओनली फॉर टू लेकिन दो गेट के सामने गेट है। আমরা আগ্রা ফোর্ট দেখলাম, আমাদের যে গাইড ভাই ছিল সে আমাদের খুব সুন্দরভাবে এক্সপ্লেন করেছে, আপনারা নিশ্চয়ই সেগুলো বুঝতে পেরেছেন। প্রচণ্ড গরম লাগছে, এখানে আর বেশিক্ষণ থাকা যাচ্ছে না, আমরা এখান থেকে হোটেলে যাব, গিয়ে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আমরা বাকি স্পটগুলো ভিজিট করব। আমরা যেই রুমটায় রয়েছি সেটা একবার ঘুরে দেখিয়ে দিই আপনাদের। রুমটা ভীষণ সুন্দর ওয়েল ডেকোরেশন করা রয়েছে, এখানে সোফা রয়েছে, সোফার উপর আমাদের ব্যাগপত্রগুলো রয়েছে, একটা নাইট ল্যাম্প রয়েছে, এসি রয়েছে। আর অবশ্যই রয়েছে সেই বিখ্যাত তাজমহলের একটা টিভি রয়েছে, আর রয়েছে ড্রেসিং টেবিলের মতো একটা খুব সুন্দর একটা, এখানে ড্রয়ার রয়েছে, আয়না রয়েছে, একটা কভার্ড রয়েছে। বাথরুমটি ভীষণভাবে ওয়েল ডেকোরেটেড। আমরা এসে পৌঁছালাম শাহজাহান গার্ডেনে, আমরা যেহেতু একটু লেটেই ব্রেকফাস্ট করেছি সেজন্য খিদে পাইনি, গার্ডেন ঘুরে আর মিনা বাজার ঘুরে তারপরে খিদে পেলে দেন আমরা লাঞ্চ করে তারপরে ঢুকবো তাজমহলে। এখন ঢুকছি আমরা শাহজাহান গার্ডেন। একটা রোদ নেই এখন, কিন্তু আমরা যখন আগ্রা ফোর্টে ছিলাম প্রচণ্ড রোদ ছিল, ভীষণ কষ্ট হচ্ছিল, এখন অতটা কষ্ট হচ্ছে না, মানে অতটা কি কষ্টই হচ্ছে না বলতে গেলে, বেশ সুদিন লাগছে, ভালো লাগছে। আর চারিদিকে গাছ, অনেক পাখি ডাকছে, আমি তো পাখিকে পছন্দ করি। আমরা শাহজাহান গার্ডেন দেখে এখন যাচ্ছি মিনা বাজার। শাহজাহান
বাড়ির আপনারাও দেখলেন, ওখানে তেমন কিছু নেই, বন্ধু পরিজন মিলে একটু সকলে মিলে আড্ডা দেওয়ার জায়গা আছে, তবুও খানিকটা সময় ভালোই কাটালাম গাছের ছাওয়ায়। ক্যামেরার পারমিশন না পাওয়ার জন্য আমরা মিনা বাজার আপনাদের দেখাতে পারলাম না। আমরা ব্রেকফাস্ট অনেকটা লেটে করেছি, তাই এখন কিছু খেয়ে নিতে হবে, তাজমহল দেখে যাবো। তাজমহল ভিতরে তো কোনো খাবার অ্যালাউ না, সেই কারণে আমরা ছোলে ভাটুরে নিলাম, যার প্রাইস এমনি 99। আমরা টিকিট করেছি তাজমহলের ভিতরে, ঢুকেই দেখতে পাচ্ছি তেনাদের খেলা। এখান দিয়ে একটা জিনিস দেখো, তুমি তাজমহলটাকে দেখতে পাবে না, পাচ্ছ? দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? ঠিকঠাক ওইটুক দেখতে পাচ্ছ তো? হ্যাঁ, জিনিসটা কত বড় এখান থেকে এইটুক দেখতে পাচ্ছ। ঠিক আছে, এবার তুমি ভিতরে চলো। এখান দিয়ে কিছু বোঝা যাচ্ছে যে তাজমহল কি? হ্যাঁ, ঢুকেই বিস্মিত শ্বেতশুভ্র বিষয়কে হাতের নাগালে পেয়ে। মুগ্ধতার চূড়ান্তে আমি ও আমার ভাবনারা, যা ভাষাহীন হয়ে খুঁজে বেড়াচ্ছে পথ। সব প্রেমেই হয়তো গড়ে ওঠে তাজমহল, কিছু দৃশ্যমান হয় যমুনার ধারে, আর কিছু থেকে যায় মন জমিতে চুপচাপ গুটি শুটি মেরে। চলার পথে বীজ
আলো আস্তে আস্তে আকাশ থেকে মুছে যাওয়ার সাথে সাথে আমরা এবার হোটেল মুখী। রাতের অন্ধকারে তাজ তার স্বমহিমায় দাঁড়িয়ে স্মৃতি আগলে নিয়ে আজকে আগ্রায় আমাদের দ্বিতীয় দিন, কালকে সুযোগ পাইনি দেখানোর। আমাদের কমল হোটেলের রুফটপ থেকে কীরকম সুন্দর তাজমহল দেখা যায় সেটাই এখন আপনাদের দেখাবো। আজ তবে এই পর্যন্তই, আগামীতে দেখা হবে নতুন এক পর্ব নিয়ে। আপনার ভ্রমণ পিপাসু মনকে সজীবতায় ভরিয়ে তুলতে সঙ্গে থাকুন আগামী সন্ধ্যায়।